হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা মজাদার একটি কাবাবের রেসিপি করব। চিকেন কলিজা কাবাব। নাম শুনে জিভে জল আসার মতো রেসিপি। যারা কলিজা খায় না তারাও এইভাবে কাবাব বানিয়ে খেতে পারে। সো দেরি না করে চলুন দেখে নিই কীভাবে অল্প সময়ে তৈরি করা যায় এই চিকেন কলিজা কাবাব। না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। চিকেন কলিজা কাবাব বানানোর জন্য আমরা নিয়ে নিচ্ছি মুরগির কলিজা, পেঁয়াজ কুচি, সয়া সস, একটি ডিম, বেসন, সেদ্ধ করে রাখা আলু এবং হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদমতো লবণ এবং মরিচ কুচি। এখন আমরা একটা বাটিতে কলিজা নিয়ে আলু সেদ্ধটা দিয়ে দেব। আলুটা ভালো করে আমরা কলিজার সাথে মাখাবো। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং একে একে যে আমরা গুঁড়া মশলাগুলো রেখেছিলাম সব দিয়ে দেব। আদা রসুন বাটা, স্বাদমতো লবণ, কাঁচামরিচ কুচি সব একসাথে দিয়ে আমরা মাখিয়ে নিব। সয়া সস দিয়ে দিচ্ছি। ভালো করে এটা মাখাতে হবে। এখন দিব আমরা বেসন। পরিমাণ মতো বেসন দিয়ে দিবেন আপনারা। দিয়ে ভালো করে এটার সাথে আবার মাখিয়ে নেবেন। সব উপকরণ একসাথে দিয়ে আমাদের মাখানো শেষ। এখন আমরা এটা ভেজে ফেলবো। কাবাবগুলো ভাজার জন্য চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুক্ষণ গরম হোক। এখন আমরা আমাদের মাখানো উপকরণগুলো কাবাব আকারে করে ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নেব। এরকমভাবে কাবাবটা বানিয়ে আমরা ডিমের মধ্যে দিয়ে তারপর তেলে ভেজে নেব। এপিট ওপিট করে আমরা ভেজে নেব কাবাবটা। লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা এটা তুলে নেব। এখন ভাজা হয়ে গেছে আমাদের কাবাবটা। একটা বাটিতে তুলে আমরা সার্ভ করে নিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে কালারটা এবং খেতেও অনেক মজা হবে। দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে খুব সহজেই চিকেন কলিজা কাবাব তৈরি করা যাবে এবং এটি শুধুও খাওয়া যাবে, আবার পোলাও দিয়েও খাওয়া যাবে। সো অবশ্যই সবাই ট্রাই করবেন। আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমাদের সাপোর্ট করুন সবাই। থ্যাংক ইউ।